আর নয় ল্যাপটপ মোবাইল পরিষ্কার করার ঝামেলা, হাতের কাছেই আছে আলটিমেট 7-in-1 ক্লিনিং কিট ফর ইয়োর ইলেকট্রনিক ডিভাইস পরিষ্কার পরিচ্ছন্নতায় আমরা অনেকে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগি। এই একটা কিট দিয়েই আপনি আপনার যাবতীয় ডিভাইস লাইক ল্যাপটপ, ফোন, ডেস্কটপ, ইয়ারবাডস সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস পরিষ্কার করতে পারবেন খুব ইজিলি। এটার ভিতরে বিভিন্ন ধরনের কিটস দেওয়া আছে, যেমন ধরেন এটা হচ্ছে কিবোর্ডের যে কিগুলো আছে সেগুলো উঠিয়ে পরিষ্কার করার জন্য। এরপর আছে এই ইয়ারবাডস পরিষ্কার করার জন্য খুবই সুন্দর এবং খুবই কিউট একটি কিট। প্রোডাক্টের সাথে একটি ছোট বাটনও পেয়ে যাবেন। এই বাটনটি দিয়ে সামনে যখন আপনি প্রেস করে নিয়ে আসবেন তখন কিন্তু একটি ব্রাশও পেয়ে যাবেন। এই ব্রাশটি দিয়ে কিন্তু আপনি কিবোর্ডের যত ধুলো বালি আছে সহজেই ঝেড়ে ফেলতে পারবেন। তারপর পেয়ে যাবেন একটি স্প্রে বটল। এখানে আপনি আপনার ইচ্ছে মতো লিকুইড ভরে তারপর আপনার স্ক্রিনে বা ডেস্কটপে যেখানে ইচ্ছে প্রেস করে আপনি কিন্তু এই পিছন সাইডটি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন। এই প্রোডাক্টটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই ছোট হওয়ায় ক্যারি করতেও খুব সহজ হবে। তাই আর দেরি না করে অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।